ব্ল্যাক বেঙ্গল দিয়ে শুরু, একখানা দিয়ে শুরু। আজকে মোটামুটি 25-30 খানা ছাগল রয়েছে। বাচ্চার সংখ্যা কটা রয়েছে এখন? তো প্রথম যে ছাগলটা দিয়ে শুরু করেছিলেন সেটা কি আছে এখনো? এই তো ওইটা। তো যে ফার্মারের সঙ্গে পরিচয় করাবো উনি পেশাগতভাবে উনি সিভিক ভলেন্টিয়ার্স। তো আজকে সেই রকম একজন সিভিক দাদার কাছ থেকে ওনার চাকরি বাদ দিয়েও, প্রফেশনাল বাদ দিয়েও উনি তার আলাদা একটা জগৎ করেছেন, যেখানে কিনা ভবিষ্যৎ একটা দেখছেন ছাগল পালনের মাধ্যম দিয়ে। নমস্কার। ওয়েস্ট বেঙ্গলে তথা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে এখন গোট ফার্মিংয়ের উপর বিভিন্ন রকম আমরা দেখেছি ভিডিও আছে। তো নতুন খামারি একজন 3 বছর ধরেই করছেন, মাত্র একখানা ছাগল দিয়ে উনি শুরু করেছিলেন, আর সেখান থেকে আজকে প্রায় 20 থেকে 25 খানা ছাগল ওনার ফার্মে রয়েছে। তো শুরুটা একটা দিয়ে শুরু হয়েছিল, আজকে 20 থেকে 25 খানা, আর সময়টা প্রায় 3 বছর লেগে গেছে। তো ছোট থেকেই আপনারা বুঝতে পারছেন যে ছোট থেকেই বড় হওয়া, এই বিষয়টা কিন্তু এই ফার্মের মধ্যে রয়েছে। তো ওনার সঙ্গে পরিচয় করাবো, উনি পাশেই রয়েছেন। নমস্কার দাদা। নমস্কার। আপনার পরিচয়টা একবার দেন। আমার নাম শুভদীপ বেরা, গ্রাম বাস্তবপুর, পোস্ট খাকুরদা, থানা বেলদা, জেলা পশ্চিম মেদিনীপুর। সিভিক ভলেন্টিয়ারে কাজ করি। আচ্ছা। আর সাথে সাথে এই ছাগল পালনটাও করছি। ফার্স্ট আমি 1 পিস দিয়ে শুরু করি, এখন প্রায় 20-22 পিস আছে। তো মাঝখানে কিছু বিক্রি করেছি। আচ্ছা, বিক্রিও করেছেন? 5-6টার মতো বিক্রি করেছি। কোন প্রজাতির ছাগল নিয়ে এখন চাষ করছেন? বর্তমানে আমার ব্ল্যাক বেঙ্গল আছে প্রায়, ঠিক আছে। তবুও আমি মাদাখালী বাবলুবাবুর কাছ থেকে ওইটা ওই বিটল কাঠাটা নিয়ে এসেছি ছোট। আর গোবিন্দবাবুর কাছ থেকে 36 থেকে ওই শিরোহির একটা মেয়ে ছাগল নিয়ে এসছে। এই সন্ধানগুলো কোত্থেকে পেলেন? আপনার কাছ থেকে, তো আপনার চ্যানেল থেকে দেখে। তো মোটামুটি এটুকু বলে রাখি, উনি কিন্তু আমার সব থেকে পুরনো চ্যানেলের মেম্বার একজন। ভালো লাগলো। 1 বছর আগে কিন্তু ওনার সঙ্গে দেখা হয়েছিল, তখন বলেছিলেন, হঠাৎ করে রাস্তায় দেখা হয়েছিল আপনার সঙ্গে মনে হয়। হ্যাঁ। তো সেখানেই বলেছিলেন যে আমি একখানা দাদা শুরু করেছি, একখানা দিয়ে শুরু করেছি, এখন মোটামুটি আস্তে আস্তে বেড়েছে, তবে আমি বড় কিছু হলে, বড় জায়গায় পৌঁছলে তখন আপনাকে একবার ইনভাইট করব। কিন্তু আমার ধৈর্য সহায়নি, কারণ একখানা থেকে 25 খানায় পৌঁছে যাওয়াটা এটা কিন্তু খুব ছোটোখাটো ব্যাপার নয়। একটা যথেষ্ট হার্ডওয়ার্ক, যথেষ্ট অভিজ্ঞতা না থাকলে এই জায়গাটায় পৌঁছানো। সেই কারণে আমি থাকতে না পেরে পৌঁছে গেছি আজকে, ঠিক আছে। তো কি কি ছাগল রয়েছে এখানে একটু দেখে নেবো। এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে ব্ল্যাক বেঙ্গল এবং বিটেল, শ্রীজত অনেক কিছু রয়েছে। এবং সবথেকে বড় কথা, এই যে ছাগলগুলো এখানে দেখতে পাচ্ছি আমরা, প্রত্যেকটা কিন্তু হেলদি এবং পুরো শাইনি, গাগুলো বেশ তেলতেলে ভাব, বেশ ভালোই রয়েছে। তো প্রথম যে ছাগলটা দিয়ে শুরু করেছিলেন সেটা কি আছে এখনো? এই তো ওইটা। ওইটা একটু দেখা যাক, কাছে এসো। এটা হচ্ছে সেই আপনার প্রথম ছাগল নাকি? প্রথম ছাগল এইটাই। হ্যাঁ, এটা 5 বার বাচ্চা দিয়ে দিয়েছে, ঠিক আছে। আচ্ছা। এটা বর্তমান বাচ্চা। আরেকটা কথা গেল ওইটা। আচ্ছা আচ্ছা। আবার বাচ্চা হয়েছে। আচ্ছা, এইগুলো বাদ বাকিগুলো এইগুলা এর বাচ্চার থেকে বাচ্চা, তার বাচ্চার থেকে। আচ্ছা। ধরো একটা মাঝখানে একটা কেনা আছে ওইখানে। মানে সব থেকে অবাক করা ব্যাপার এটাই, আমি এই প্রথম কোনো ফার্মে এসে দেখতে পাচ্ছি যে একখানা ছাগল রেখে সেখান থেকেই এতগুলো ছাগল, তার মধ্যে আবার 5-6খানা বিক্রি করে দিয়েছেন। মোটামুটি প্রফিটের আছেন না লসে আছেন? মানে হিসাব করে এগুলো দেখলে প্রফিটেই আছেন। এখানে ধৈর্যের ব্যাপার আছে, ঠিক আছে। আচ্ছা। শেখারও ব্যাপার আছে। প্রথমে আমি একটা ছাগলকে ইঞ্জেকশন তো দূরের কথা, আমি একটা ওষুধ খাওয়াতে পারতাম না। ওষুধও খাওয়াতে পারতেন না? বর্তমানে এখন আমাকে 50টা ছাগল দিলে আমি 5 মিনিটে ওষুধ খাইয়ে দেবো। আর ইঞ্জেকশনও করে দেবো, সব রকম। মানে আস্তে আস্তে শিখেছেন? ওই সিলাইনটা দেওয়া বাদে বাকি ইঞ্জেকশনগুলো আমি করে দেবো। কোথাও ট্রেনিং নিয়েছেন বা কারোর কাছ থেকে জেনেছেন? নেই, ট্রেনিংয়ের জন্য একটা প্রাণী সম্পদ দপ্তরে অ্যাপ্লিকেশন করেছিলাম। সে সময় করোনা পড়ার ফলে আর ট্রেনিংটা হয়নি। প্রাণী সম্পদ থেকে বঙ্কেশবাবু, অনুপদা, আচ্ছা, উনি হেল্প করেন। আচ্ছা। আর আমাদের লোকাল ডাক্তার 2-3 জন আছে, জন্টুদা, প্রাণী মিত্র, প্রাণী বন্ধু। আচ্ছা, ঠিক আছে, উনিও হেল্প করেন, সবাই হেল্প করেন মোটামুটি। সরকারি দপ্তর এবং আশেপাশে মানুষের সাহায্য নিয়েই আপনি আজকে মোটামুটি ছাগল পালন করছেন। কি দেখলেন? মানে শুরুটা 101 ছিল, কারণ ছাগল পালন শুরু করতে গেলে অনেকে বলে যে 10খানা ছাগল নিয়ে শুরু করা ভালো। আপনি সেই জায়গায় 10-এর জায়গায় তার 1খানা দিয়ে শুরু করেছিলেন। তো 10টা না করে কেন একটা দিয়ে শুরু করা? দেখুন, যার আর্থিক অবস্থা ভালো, আর্থিকভাবে সচ্ছল, সে 10টা কেন 15টা দিয়ে শুরু করতে পারে। আচ্ছা। আমার আর্থিক অবস্থা তত ভালো নেই, আমাদের তো বেতন জানেন, এবং আমার ফ্যামিলিগত কিছু সমস্যা আছে। এই জন্য প্রথমে আমি একটাই দিয়ে শুরু করি। আচ্ছা। দেখছিলাম যে কীরকম হয়। ওকে, ঠিক আছে। তো এখনও শেখার পর্যায়ে আমি আছি, এখন কমার্শিয়ালভাবে করিনি। ওকে। ধীরে ধীরে অভিজ্ঞতাও বাড়ছে, বুঝতে পারছি এখান থেকে কতটা মানে লাভ আসতে পারে। আচ্ছা। তো এখানে ধৈর্য ধরে থাকলে বা কষ্ট করলে লাভ আছে অবশ্যই।
কি দেখছেন ওনার ঘাসের এটা চাষ করা হয়েছে, বিভিন্ন রকম নেপিয়ার এখানে চাষ করা হয়েছে। আর ছাগল পালনের পাশাপাশি এই যে ঘাসের যোগান, এটা কি মানে এই ছাগল পালনে মানে এই ঘাস দিয়ে কি আপনার হয়ে যায়? না, আমার বাড়িটা যেহেতু মাঠের সামনে, তো এখানে 4 মাস আর ওইদিকে 2 মাস, 5-6 মাস আমার মাঠে চড়ে ছাগলের পেট পড়ে যায়, ঠিক আছে। আর বাকি থাকলো এই যে মাঠে আল থাকে, আলে ঘাস পাওয়া যায় ভালো, ঠিক আছে। ওইগুলা কেটে এই টাইমটা চলে, যখন দেখলাম যে এবার সমস্যা হচ্ছে, ঘাসের ঘাটতি হচ্ছে, তখন এইখান থেকে নিয়ে যাই, পরে পরে ঘাসটা বাড়াবো আমি, ঠিক আছে। এই দিকটা কি লাগানো রয়েছে এগুলো? এটা একটা নেপিয়ার আছে, সেফ নেপিয়ার, আর একটা নেপিয়ার CN4 আছে, মানে এই লাল ঘাসটা আছে এইটা। এটা ছাগল সব থেকে দারুণ খায়, যত ঘাস আছে ছাগলের ঘাস হচ্ছে এইটাই, ঠিক আছে। আর CN4, আচ্ছা আচ্ছা। হাইব্রিড, এটা হচ্ছে হোয়াইট জার্মান, ঠিক আছে। এটা ছাগল বেশি খায়, এগুলো জলের ঘাস, আচ্ছা, ঠিক আছে। এগুলো যত জল থাকবে এই ঘাস তত বাড়বে। কি রয়েছে এদিকে বড় গাছগুলো? ওইটাই ইয়ে অজানা হাইব্রিড, ওইটাই। এদিকে বড় গাছগুলো রয়েছে, ওইটাই। এদিকটা কাটা হয়নি না, বেশ বড় বড় হয়ে গেছে। এরকমই হয়, যত জল থাকবে তত বাড়বে, তত গ্রোথ নেবে। মানে বৃষ্টিকালে যদি মানে একটু জল দাঁড়িয়ে যায় তাতেও কোনো অসুবিধা নেই? 1 হাঁটু জল থাকলে কোনো অসুবিধা নেই এই ঘাসে। হ্যাঁ, বেশ ভালো। আমার জমিনে জল থাকে, তার জন্য আমি এগুলো লাগিয়েছি। আর বর্ষাকালে ঘাসের প্রচন্ড সংকট হয়, ঠিক আছে। আচ্ছা, এইটাকে, সেই ঘাসের সংকটকে ভরপাই করার জন্য এই ঘাস। প্রথম যে একখানা ছাগল দিয়ে শুরু করেছে, আজ পর্যন্ত কটা ছাগল মরেছে? আমার একটা বাচ্চা, ছোট বাচ্চা, ভুলবশত আমি বাড়িতে ছিলাম না, ওটা টিটনাস হয়ে গেছিলো, ঠিক আছে। যখন আমি আসি, খড়গপুরে আমার একটা কাজ ছিল, তো তখন বুঝতে পারি যে টিটনাস হয়ে গেছে, তখন ডাক্তারবাবু বললো ওকে বাঁচানো যাবে না। আর একটা প্রথম তো আরেকটা বাচ্চা, ওটাও বুঝতে পারিনি কি একটা হয়েছিল, মনে হয় কোনো ভিটামিন বা মিনারেলের ঘাটতি ছিল, তখন বুঝতাম না মিনারেল কি ভিটামিন কি, তো বুঝতাম না। ওটা একটা মারা গেছিল। মোট 3 বছরে আজকে মানে একখানে ছাগলই মারা গেছে? হ্যাঁ, দুখানা। এই যে বুঝে ওঠার বিভিন্ন রকম যে সমস্যা যেগুলো থাকে, আপনি প্রথম থেকে আজ পর্যন্ত দেখলেন, একটা নতুন খামারি যদি শুরু করতে যায়, সে আপনি যেগুলো ফেস করেছেন সেগুলো যদি একটু বলেন আপনি, তাহলে কি হবে, ওদের বুঝতে সুবিধা হবে। দেখুন, ছাগলের প্রথম সবথেকে বড় সমস্যা হচ্ছে ঠান্ডা লাগা, ঠিক আছে। ওয়েদার চেঞ্জ হলে, সিজন চেঞ্জ হলে ওদের ঠান্ডা লাগবে, ওকে, ঠিক আছে। ওর জন্য হোমিওপ্যাথি ফার্স্ট ট্রিটমেন্ট করতে হবে। হোমিওপ্যাথি? হ্যাঁ, ওকে। এখন এটা আছে, ব্রায়োনিয়া আছে, এরকম কিছু হোমিওপ্যাথি ওষুধ আছে, ফার্স্টে দেখতে হবে। ওগুলা যদি সেরে গেল ভালো কথা, না হলে আপনার পানি সম্পদ যদি থাকে, ডাক্তারবাবু ওর সঙ্গে আলোচনা করতে হবে, নচেত কোনো কোয়াক ডাক্তারের সঙ্গে পরামর্শ নিয়ে আপনাকে ট্রিটমেন্ট করতে হবে। ছাগলের খাবার কস্টিং কেমন আপনার কাছে এখন? আমার কাছে ছাগলের খাবার কস্টিং তেমন নেই, কারণ আমার 6 মাস মাঠে চড়ে, আচ্ছা, শুকনোর সময়টা। হ্যাঁ, বাকি আমার মাঠের আল থেকে ঘাস কাটা হয়। মাঠের আল থেকে, মানে চাষের সময় তো চারদিকে জল থাকে, মাঠের আলেই কিন্তু অনেক ঘাস হয়, ঠিক আছে, ওইগুলা হয়। আর বাকি যখন শর্ট পড়ে, তখন বর্তমানে এইগুলা দিয়ে চালাই, আর গাছের ডালপালা আছে, কিন্তু আমি ঘাসটা বাড়াচ্ছি ধীরে ধীরে। এরকম এখন এই মুহূর্তে গরম স্টার্ট হয়, বৃষ্টিকাল আসছে, গরম তারপরে বৃষ্টিকাল, এই মুহূর্তে খাবারের পরিচর্যা কেমন রাখছেন বা কি ব্যাপার? খাবারটা আমি মাঠ থেকেও ঘাস কেটে আনলে ঘাসটাকে একটু শুকিয়ে নিই, মানে একটু রোদে দিয়ে দিই, যাতে তার রস ভাবটা একটু কমে যায়, ওকে, ঠিক আছে। ভিজা ঘাসটা দেওয়া যাবে না, ভিজা ঘাসটা দেওয়া যাবে না, মানে মাঠ থেকে যেটা কেটে আনছে বা যে কোনো ঘাস? হ্যাঁ, না এই নেপিয়ারও কেটে এনে? নেপিয়ার যদি ভিজা থাকে, বৃষ্টি হয়ে যায়, তখন দিলে আমি একটু হোমিওপ্যাথি ওষুধ আছে রস্টক্স, ওটা খাইয়ে দিই। আচ্ছা আচ্ছা। হ্যাঁ, মানে ওটা অ্যাডভান্স যাতে গার্ড দেওয়া, হ্যাঁ, যাতে না ঠান্ডাটা লাগে। ছাগলকে যেই রকম রাখবেন সেরকম হয়ে যাবে। অনেকে ভিজে ছাগল চড়ায়, কিছুই হয় না, তাই ইমিউনিটি পাওয়ার সেরকম, ঠিক আছে। কিন্তু এত রিস্ক নিতে আমি নারাজ। আর যে কারণেই আমার মনে হয় যে আজকে 3 বছরের মধ্যে মাত্র 2খানা ছাগল মারা গেছে আপনার। নতুন খামারিদের আপনি কি বলবেন, কি সাজেশন দেবেন, যারা নতুন এই ফার্মে আসতে চাইছে তাদেরকে আপনি কি বলতে চাইবেন আপনার অভিজ্ঞতা থেকে? ফার্স্টে তো একটা ট্রেনিং নেওয়া ভালো। ট্রেনিং? আপনি তো ট্রেনিং নেননি। না, আমি সেরকম সুযোগ পাইনি, মানে আমি দিয়েছিলাম একটা দরখাস্ত প্রাণী সম্পদ দপ্তরে, করোনার জন্য এটা হয়নি ট্রেনিংটা, ঠিক আছে। তো এখনও ইচ্ছা আছে ট্রেনিং নেব, ট্রেনিং নিতেই হবে, ঠিক আছে। মানে যেটা জানি আমার বাস্তব অভিজ্ঞতা, তার সঙ্গে যদি আমার ট্রেনিংটা যোগ হয়ে যায়, তখন আমার আরও সুবিধা হবে করতে। প্রাইভেটে অনেকে ট্রেনিং নিচ্ছে, না, কেউ করতে পারে, কারো পয়সা আছে বা সরকারি সেরকম যোগাযোগ নেই হয়তো, সে করতে পারে, তাতে আমার কোনো অসুবিধা নেই, ঠিক আছে। ব্ল্যাক বেঙ্গল দিয়ে শুরু, একখানা দিয়ে শুরু, আজকে মোটামুটি 25-30 খানা ছাগল রয়েছে। বাচ্চার সংখ্যা কটা রয়েছে এখন? বাচ্চার সংখ্যা 8টা আছে বর্তমানে। প্রেগনেন্ট কিছু আছে নাকি? প্রেগনেন্ট একটা আছে, বাকি বাচ্চাগুলো হয়েছে, যে 8টা বাচ্চা হয়েছে, 4টা বাচ্চা। হ্যাঁ। তো আর কিছু বলতে চাইবেন আমার দর্শকদের?
না বলার বলতে যারা ফার্স্ট করবেন গোট ফার্ম, ঠিক আছে, বুঝে সুঝে ধৈর্য ধরে এই ইউটিউব বা অমুক তমুক দেখে বললেন মাথা গরম করে যে করতে পারবো, কিন্তু ওটা ঠিক নাই। ইউটিউবে অনেক কিছু ভালো শিক্ষা আছে, খারাপ শিক্ষাও আছে, অনেকে বাড়িয়ে বলে, অনেকে আবার ঠিকও বলে। তো আপনারা দেখে বুঝে সুঝে আপাতত ঘাসের ব্যবস্থাটা প্রথমে করবেন, একটা নির্দিষ্ট ঘর করবেন, কারণ ছাগল প্রথম দুটো নিয়ে করলে ওদের বাচ্চা পরপর বেড়ে যাবে, তখন আপনি সামলাতে পারবেন না, ঠিক আছে। অনেকে ভাবে যে ছাগল ফার্ম করলাম, আমি দুটো লোক রেখে দিলাম, হয়ে গেল। ওই লোক রেখে হবে না। আচ্ছা, না আমাদের মতো মধ্যবিত্ত বা ছোটো খামারি, যারা বড় বড় খামারি আছে, 200-500 আছে, তারা করতে পারে, আমাদের মতো হবে, তার লাভটাই তো চলে যাবে ওই লোকের কাছে, লোকের পেছনে। আর ঠিকঠাক পরিচর্যাও সেরকম না, ওরা খাবার দিয়ে দিবে, ওরা ঠিকই কাজ করবে, মানে ওদের কোনো দায়িত্বজ্ঞান থাকবে না। এই যে আমার ছাগল থাকলে আমি রাত্রিবেলা আমি রাত 2টা, 2:30, 3টা যখন ডিউটি করে আসি, আমি লাইট টিপে ছাগলগুলোকে দেখি কে কীরকম অবস্থায় আছে, ওটা তো ওরা দেখবে না। আর একটা ছাগলকে সবসময় নিজের মতো ভাবতে হবে, ওকে আপন করে, যে ছাগল আছে ওর পায়খানা গন্ধ করছে, পেচ্ছাপ গন্ধ করছে, হ্যাঁ, ও ওখানে মুখ দিয়ে দিচ্ছে, সেখানে মুখ দিয়ে, ওসব করলে হবে না। ওকে আপনি যেরকম যত্ন করবেন, ও আপনার সঙ্গে সেরকম ব্যবহার করবে। খাবার দাবার কেমন, সকালে কি দিচ্ছেন, দুপুরে কি দিচ্ছেন, আবার সন্ধ্যায় কি দিচ্ছেন? সকালে বর্তমান ওই কাটাই ঘাসটা দিচ্ছি, মানে আল থেকে যে বর্তমান, ঠিক আছে, আর কিছুদিন পর মাঠে ছেড়ে দিলে চলবে, ঠিক আছে। আমাদের পুরো দেখেছেন পুরো ধান চাষ হয়ে যায়, তারপরে ওদেরকে দুপুরে একটু ওই চাল, গম, কুঁড়ো, মানে ধানের যে কুঁড়ো হয়, হ্যাঁ, একটু ঘাসকে টুকরো টুকরো করে কেটে ওটা একটা জামনার মতো করে মানে রেঁধে ওদের দুপুরে খেতে দেওয়া হয়, ঠিক আছে। হ্যাঁ, বিকেলে আবার 2:30, 3টার দিকে অল্প অল্প ঘাস, আবার উঠানোর আগে আবার ওই কাটাই ঘাসগুলো এগুলো দেওয়া হয়। আর যখন তখন এই নেপে টেপে নিয়ে যাই, কারণ কম আছে এটা, যখন মানে মাঠের ঘাসটা সংকট হবে, তখন এগুলো আমি, মানে এটা হচ্ছে এমার্জেন্সি। আপনি কি দেখছেন যে ব্ল্যাক বেঙ্গলের গ্রোথ কেমন, এভারেজ গ্রোথ কেমন দেখতে পাচ্ছেন? না, অন্যান্য লোকের থেকে আমার ছাগলের গ্রোথ একটু ভালো থাকে। আচ্ছা, ঠিক আছে, পরিচর্যার ওপরে অনেকে এমনি যারা প্রান্তিক, তারা অতটা গুরুত্ব দেয় না যে কতটুকু ভিটামিন দরকার, কতটুকু মিনারেল দরকার। এরকম আমি 4টা ভ্যাকসিন করাই ছাগলকে। আচ্ছা, পিপিআর, গোটপক্স, এফএমডি আর টিটিইটির ভ্যাকসিনটা আমি করাই। আচ্ছা, হ্যাঁ, তারপরে আপনার আমি কৃমির ডোজ ঠিক টাইমে দিই, হ্যাঁ, তারপরে লিভার টনিক খাওয়াই, হ্যাঁ, তারপর কখন আমি ধরো যখন গাভিন থাকে ওদের মারা, তো ওদেরও ভিটামিন দিই, এমনি নর্মালও ভিটামিন দিই, ঠিক আছে, যখন তখন। আচ্ছা, 8 দিন ধরে দিলাম, 8 দিন বন্ধ করলাম, এরকম করে আমি দিই। মোটামুটি ওদের ওষুধের পেছনে একটা আমি লক্ষ্য রাখি, ঠিক না। ছাগলে যখন ধরো ওর কৃমি বেশি হয়ে যাবে, ওকে যদি টাইমে না ডিওয়ার্মিং করানো হয়, তাহলে ছাগলের গ্রোথ কোনোদিন হবে না, ওর চুল খুসখুস হয়ে যাবে, মানে উস্কো খুস্কো থাকবে, ঠিক আছে। কিন্তু আপনার ছাগলের দেখলাম বেশ শাইনি আছে, তেলতেলে ভাবটা আছে, ওই পেটটা গাঢ় হয়ে যাবে, হ্যাঁ, তো আর লাভের লাভ কিছু হবে না, ওই মানে কাঁটা সার থাকবে। যেহেতু আপনি সোর্স কাউন্টিং চ্যানেলের সব থেকে পুরনো মেম্বার, তার জন্য আমারও একটা আশা থাকবে যে আপনার ফার্ম আরও বড় হোক, কারণ আমাকে আবার আসতে হবে ভিডিও করতে। হ্যাঁ, যত বড় হবে ততবার আসবো, প্রতি বছরের দরকার হলে 2বার, 3বার, 4বার করে আসবো। তো এখানেই ভিডিওটা শেষ করছি, পরবর্তী আবার কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণের জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।